আমি তখন সব শিডিউল করি, বুঝলো তো? একবার অনেকগুলো ভিডিও করি, শিডিউল করি। কোনো সব এইচডি কিন্তু, হ্যাঁ অনেক দোকানে না করে আমি তো বলে, আমি ভিডিওতেই দেখি। সেকেন্ড পার্ট, হ্যাঁ মানে একই জিনিসে তুমি 10-12টা ভিডিও করে রাখতে পারো। যেগুলো তাহলে খাওয়ার সময় দেখতে খিদে পায়, বলো? খাবে না? হ্যাঁ খাবো।